হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আরও একবার আমাদের এই আবালাতা ফার্মিংয়ে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু লম্বা হতে চলেছে। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটা করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমার এখানের এই যে প্যারেন্ট স্টকটা রয়েছে, এই প্যারেন্ট স্টকটা আমি সেল আউট করে দেব। তো এটা আমি আগস্টের 10 তারিখের ভেতরেই আমি সেল আউট করে দেব। তো দু একজনের সাথে আমার কথাবার্তাও হয়েছে, তো সেরকম কথাবার্তা পাকাপাকি হয়নি। তো যেই কারণে আমার এই ভিডিওটা দেওয়া। তো আপনাদের যদি কারোর রেডি রেডি চিকেনের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এইগুলো থেকে বন্ধুরা আপনারা একদম ন্যূনতম 8 থেকে 9 মাস একদম ফুল প্রোডাকশন ডিমের পেয়ে যাবেন। তারপর থেকে আস্তে আস্তে ডিমের প্রোডাকশনটা কমতে শুরু করবে। তো যাই হোক, আমার এখানটায় কিছু দেশি রয়েছে, কিছু ফাউমি রয়েছে, কিছু সোনালি রয়েছে, আর মোরগগুলো সব করকনাথ রয়েছে। তো আমি সবকটাই 450 টাকা 450 করে পার কেজি হিসেবে আমি সেল আউট করে দেব। আর অ্যামাউন্টটা আমার মেনশন করে দেওয়ার কারণ হচ্ছে, অনেক বন্ধুই ফোন করবেন, রেট জিজ্ঞেস করবেন, তো সেটা নিয়ে অনেক সমস্যা হয়ে যায়, কেন প্রচুর কল আসে, সেই কারণে সবকটা কল রিসিভ করাও সম্ভব হয়ে উঠে না। তো সেই কারণে আমি প্রাইসটা মেনশন করে দিলাম 450 টাকা করে কেজি হিসেবে আমি সবকটা বিক্রি করে দেব। তো এইখানটা আপনারা মোরগগুলো করকনাথের পেয়ে যাবেন, কিছু দেশি মোরগ পেয়ে যাবেন, কিছু সোনালি মোরগ পেয়ে যাবেন, আর কিছু ফাউমি পেয়ে যাবেন। তো এখানে 3টে মুরগির ব্রিড আছে, আর মোরগ তো করকনাথ বললামই। তো বন্ধুরা, এখন মোটামুটি ধরুন এই 85, 90, 80 এরকম আমার ডিম আসছে। তো মোটামুটি শীতকালটা ঢুকতে ঢুকতে এদের আরও ডিমের প্রোডাকশানটা 100+ হয়ে যাবে। তো আপনাদের যদি কারোর এই ফার্মিং করার ইচ্ছে থাকে বা কোনো পুরনো ফার্মার আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে করে আগামী দিনে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটা সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে এই আমার ছোট্ট ফার্মটা কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি এদের ডিমের প্রয়োজন হয় বাচ্চা ফোটানোর জন্যে, যদি বাচ্চার প্রয়োজন হয় তাহলেও আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটার মুখ্য যে ব্যাপারগুলো সেগুলো মোটামুটি আলোচনা করে নিলাম। তো আপনাদের যদি কারোর ইচ্ছে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা আমি আগস্টের 10-এর ভেতরে আমি এগুলো বের করে দেব। কেননা আমার আরেকটা নতুন রেডি স্টক অলমোস্ট রেডি হয়ে গেছে। তো সেইটা আমার এইখানটা এসে ঢুকে যাবে, আর এইগুলোকে আমি বার করে দেব। তো যদি কারোর আমার এই ফার্ম থেকে পছন্দ হয়ে থাকে, যদি ভিজিট করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আসবেন, এসে ফার্ম ঘুরে যাবেন। আর যদি কারোর এই প্যারেন্ট স্টকের প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক বন্ধুরা, আমার এইগুলোর বয়স আজকে ওই 11.5 থেকে 12 মাসের ভেতরে আছে। আর মোটামুটি ধরুন 30 থেকে 40টার মতো আমার 30 থেকে 40 নয়, 40 থেকে 45টা মুরগির মতো আমার এগুলো 9 থেকে 10 মাসের মতো বয়স হয়েছে। কেন, এখানে দুটো বেচের রয়েছে। তো ওই 40-45টা মুরগি আমি পরে আমার দেশি যেগুলো ছিল সেগুলোকে আমি ঢুকিয়েছি, আর না হলে বাকিগুলো 11.5 থেকে 12 মাসের ভেতরে রয়েছে বয়স। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু বলে দেওয়ার চেষ্টা করলাম। আর যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর রেটটা আমি আরেকবার বলে দিচ্ছি, 450 টাকা করে আস্তা কিলো হিসাবে বিক্রি হবে। তো সেই করকনাথই হোক, আর ফাউমি হোক, দেশি হোক, আর সোনালিই হোক, আমি সব একসাথেই বিক্রি করব। তো আজকের ভিডিওটা আর আমি বেশি লম্বা করলাম না। যদি আমার এই ফার্ম আপনাদের দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আমার ফার্মের অ্যাড্রেসটা হচ্ছে আমবাসা কুলাই বাজার। আর তার থেকে ভালো গুগল ম্যাপে চ্যানেলের নামটা দিয়ে সার্চ করবেন, প্রপার লোকেশনটা আপনারা পেয়ে যাবেন।
আর এই যে সন্ধে হতে চললো, এখন আস্তে আস্তে সব ঘরে ঢুকছে। এই যে দেখুন সবকটা খাঁচার উপরেই বসে সন্ধেবেলা। আর এই বাঁশের মধ্যে খুব জোর হলো 15 থেকে 20টা এখানটায় বসে, যেগুলো খাঁচার উপরে আর জায়গা হচ্ছে না তখন কি এই বাঁশের উপরে বসবে। তো যাই হোক, আজকে ডিম কালেকশনও হয়ে গেছে। আজকে ডিম আমার 86টা আসলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।